कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे एक मधुर कृष्ण नवे जत पाप भरे अपे साधना you
करह कीर्तन संगे नये सो तुम्हारे पारी सदगण हृदय पीड़न करो जुहाई बोलाओ बानी दिन ही कांगलामी दयाल किछे ना जानी बंदी अहम श्री गुड़ श्री जुत पद कमलम श्री गुरु नवैष्णवांश श्री रूपं साग्रजातं सहगण रघुनाथं नितं तं सजीव सद्वैतं सावधूतं परिजन सहित श्रीकृष्ण चैतन्य देव वंदे राधा कृष्ण पदनम सहगण ललिता श्री विशाखानितांश सभो बामी जुगे जुगे सम्भो बामी जुगे जुगे सम्भो बामे जुगे जुगे सम्भो बामे जुगे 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 शंभो बामी जुगे जुगे शंभो बामे जुगे जुगे शंभो बामे जुगे जुगे Yeah.
यदा हि धर्मश्च ग्लानिर्भवति भारतम् अभ्युत्थानं मधर्मश्च तदादिमानं सृजम्यहम् परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतं धर्मो संस्थापनार्थाय सम्भवामि युगे युगे बिलसित निरवधि भाव विदेहं बदन त्रिभुवन पावन त्रिभुवन पावन त्रिभुवन पावन तं प्रणमामि च
श्री सचि तनय मामि प्राणो मामि च श्री सचि तनय ओर जाल बरन गद गद अंतर गद गद अंतर भाव बेकरण दुर्जन तर्जन नहा तो पिलासं दुर्जन तर्जन नादवे भव भय भंजन कादुन कदुन भव भय भंजन भव भय भंजन भव भय भंजन कादुन प्रणमामिच श्री सती तनय तामे प्रणमामिच श्री सती तनय ओ जल बरन আমার বৈষ্ণব ঠাকুর দয়া দ সাগর এদাসে করুণা করি বৈষ্ণব ঠাকুর দয়া দ সাগর এদাসে করুণা করে দিয়া পদ ছায়া শোধ গয়া মারে দিয়া পদ ছায়া শোধ গয়া মারে তোমার চরণ ধরি তোমার চরণ ধরি প্রভু দিয়া পদ ছায়া শোধ গয়া মারে দিয়া পদ ছায়া শোধ গয়া মারে তোমার চরণে ধরি হে প্রভু তোমার চরণে ধরি ছয় বেগ তুমি ছয় দোষ শোধি ছয় বেগ তুমি ছয় দোষ শোধি ছয় গুণ দেহ
प्रभु छय गुण देह दासे छय सत संग देह गया मारे प्रभु छय सत संग देह गया मारे बसे संगेद आशी बसे संगेद प्रभु छय सत संग देह गया मारे छय सत संग देह गया मारे बसे संगेद आशे प्रभु बसे संगेद आशे एका कि आमा नाही पाई बोलो একাকী আমার নাহি পাই বলো হরি নাম সংকীর্তনে প্রভু হরি নাম সংকীর্তনে তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দিয়া তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দিয়া দেহ কৃষ্ণ নাম ধনে দেহ কৃষ্ণ নাম ধনে প্রভু তুমি কৃপা করে শ্রদ্ধা বিন্দু দেয়া তুমি কৃপা করে শ্রদ্ধা বিন্দু দেয়া দেহ কৃষ্ণ নাম ধনে প্রভু দেহ কৃষ্ণ নাম ধনে কৃষ্ণ সে তোমার তুমি দিতে পারো কৃষ্ণ সে তোমার তুমি দিতে পারো তোমার শক্তি প্রভু তোমার শক্তি আছে আমি তো কাঙা ওহে দয়া এক বিন্দু কো রুনা করো দয়াল এক বিন্দু কো রুনা করো আমায় এক বিন্দু কো রুনা করো এক বিন্দু কো রুনা করো তুমি করুণা দশাগর এক বিন্দু কো রুনা করো তুমি করুণা রো সাগর এক বিন্দু কো রুনা করো আহা দিলে ও কৃপা দিতে পারো আমায় এক বিন্দু করুণা করো তুমি দিলে ও কৃপা দিতে পারো আমায় এক বিন্দু করুণা করো আমার ছয় বেগ দমন করো আমার ছাই দোষ শোধন করো আমার ছাই গুণ দাসে দেহ কৃপা কর বৈষ্ণবে ঠাকুর কৃপা কর বৈষ্ণবে ঠাকুর কৃপা কর বৈষ্ণবে ঠাকুর জয় জয় নিতানন্দা দ্বৈত গৌরাঙ্গ জয় জয় নিতানন্দা দ্বৈত
नितई गौरंग नितई गौरंग नितई गौरंग नितई गौरंग जय जय रे नंद गौरंग जय जय रे नंद गौरंग जय यशोदानंदन सची सुत गौड़ चंद्र जय जय यशोदानंदन सची सुत गौड़ चंद्र जय जय रोहिणी नंदन बल रामनी तानंद जय जय रोहिणी नंदन बल रामनी तानंद जय जय महाविष्णु अवतार श्री अद्वैत चंद्र महाविष्णु अवतार श्री अद्वैत चंद्र जय जय गदाधर श्रीवासादि गौड़ भक्तवृंद जय गदाधर श्रीवासादि गौड़ भक्तवृंद जय जय स्वरूप रूप सनातन राय रामानंद जय जय स्वरूप रूप सनातन जय रामानंद जय जय खंडवासी नरहरि मुदाधि मुकुंद जय जय खंडवासी नरहरि मुदाधि मुकुंद पंचपुत्र संगे भजि राय भवानंद पंचपुत्र संगे भजे राय भवानंद तीन पुत्र संगे नाचे सेन शिवानंद जय जय तीन पुत्र संगे नाचे सेन शिवानंद जय जय द्वादश गोपाल आदि चौसठ महंत जय जय द्वादश गोपाल आदि चौसठ महंत जय जय उड़िया गौड़िया आदि जतई भक्त वृंद जय जय रे गौरिया जत भक्त वृंद जय जय काशीवासी तपन विश्व जय प्रकाशानंद जय जय काशीवासी तपन विश्व जय प्रकाशानंद जय जय छोट बड़ होडी दास गोविंद जय जय छोट बड़ होडी दास जय जय भूगर्भ श्री लोकनाथ प्रभु श्यामानंद जय जय भूगर्भ श्री लोकनाथ प्रभु श्यामानंद जय जय श्रीनिवास नरोत्तम जय जो सीतानंद जय जय श्रीनिवास नरोत्तम जय जो सीतानंद सबे मिले करुण कृपा আমি অতি মন্দ সবে মিলে করুন কৃপা আমি অতি মন্দ কৃপা করে দেহ যুগল চরণার বৃন্দ জয় জয় কৃপা করে দেহ যুগল চরণার বৃন্দ যেন আকুল প্রাণে গাইতে পারি হানি তাই গৌরাঙ্গ যেন আকুল প্রাণে গাইতে পারে নিতাই গৌরাঙ্গ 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 শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ জয় প্রভু শ্যামানন্দ শ্রী রসিকানন্দ জয় প্রভু শ্যামানন্দ শ্রী রসিকানন্দ শ্রী গোপী বল্লভপুর শ্রী রাধা গোবিন্দ শ্রী গোপী বল্লভপুর শ্রী রাধা গোবিন্দ জয় প্রভু
প্রভু শ্যামানন্দ জয় গৌড় হরি জয় প্রভু শ্যামানন্দ জয় গৌড় হরি জয় রাধে শ্যাম জয় কনক মঞ্জুরি জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাব জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাব শ্যাম সুন্দর মদন মোহন মুরলী বদন সুন্দর মদন মোহন মুরলী বদন রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন মা যশোদা পিতা নন্দ গোপ গোপীগণ যশোদা পিতা নন্দ গোপ গোপীগণ হরে কৃষ্ণ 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 হরে হরি হরে রাম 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 হরে হরে সবাই বলুন হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 রাম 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 হরে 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 কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে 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 কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে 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 কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে শ্রী গুরু নিদাই গৌর সেদানাথ প্রেমানন্দে হরি বন্দে গুরু নিশ ভকতাং নিশমিষ অবতারকান তত্রকা সাংশতচ্ছুক্তি কৃষ্ণ চৈতন্য সঙ্গকম বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহদিত গৌড়দ্বয়ে পুষ্পবন্ত চিত্র সন্দৌ তমনদৌ যদ্মধুনাম তদ্দৈ জগমাপ্তপং রাধাভাব দূতে সুবলিতম নৌমি কৃষ্ণ স্বরূপকম শ্রীরাধায় প্রণয় মহিমা কৃতস্ববানৈবা সাধ্য জনাদ ভূত মধুরিমা কৃতস্ববা মদীয় সৌখং চাষ্য মদনুভবত কৃতস্ব তিরিলোভাত তদ্ভাবার্ধ সমযোনি শচীগর্ভ সিন্ধু হরিন্দু সংকর্ষণ কারণ তয় সাই গর্ভদোষায়ী চ পয়বদোষায়ী শেষাংশ যশ কলা শ্রী নিত্যানন্দং খরমং শরণং মমস্তু মায়াতীতি
ব্যাপী বৈকুণ্ঠ লোকে পূর্ণ আশ্চর্য শ্রী চতুর্বোহ মধ্যে রূপং যস্যাদ্ভাতি শঙ্কর সনাথং স্তং শ্রী নিত্যানন্দং রাম মায়া ভট্টা জান্ডু সাঙ্গ শ্রয়াঙ্গ শ্বেত সাক্ষাৎ কারুণাম্বদি মধ্যে যস্যই কাংস শ্রী পুমান আদি দেবস্তং শ্রী নিত্যানন্দং রামং প্রবদ্ধে যস্যাং সাং শীল গর্ভদোষাই জান্ন ভাব্যম লোক সংঘদানলম লোক সৃষ্টি সুতিকা ধাম ধাতুস্তং শ্রী নিত্যানন্দং রামং প্রবদ্ধে যস্যাং সাং সাং স পরমাত্মা খিলানং পুষ্কর বিষ্ণুর ভাতি দুগ্ধবদ্ধ সাই খৌনি ভর্তা যৎকলা স অপনন্ত স্তং শ্রী নিত্যানন্দং রামং প্রপত্তি মহাবিষ্ণু জগৎকর্তা মায়ায় য শ্রী চতুর্দ তস্যই অবতার এবায় মদ্বৈত আচার্য মাশ্রয়ী অদ্বৈতং হরিণাদ্বৈত আচার্য ভক্তি সংসনাথ ভক্তয় অবতারং মিশন্তং অদ্বৈত আচার্য মাশ্রয়ে পঞ্চতত্ত্বায়াত্মকং কৃষ্ণ ভক্তরূপ স্বরূপকং ভক্তয় অবতারং ভক্তাক্ষং নমামি ভক্ত শক্তিকং জয়তাং সুরত উপঙ্গ মম মন্দরমতিরগতি মৎসর্বস্ব পদাম্বুজৌ রাধা মদন মোহনম তিব্বত বৃন্দারণ্য কল্পদ্রুমাধব শ্রীমদ রত্নাকার সিংহাসনস্থৌ শ্রীমদ রাধা শ্রীল গোবিন্দ দেবৌ পৃষ্টাল্লিভি সেব্যমানৌ সরামি শ্রীমান রাসরসারম্ভি বংশী বট তটস্থিত কর্ষণ বেণু সনয়ের গোপী গোপীনাথ শ্রীয়স্তন্নে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী দং নমামি হরিপ্রিয়ে বৃন্দাবৈ তুলসী দিব্যৈ প্রিয়াবৈ কেশবস্য কৃষ্ণ ভক্তিপদে দেবী সত্যবত্যৈ নম নম বঞ্ছাকল্পতরুর্ভ্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যৌ বৈষ্ণবেভ্যৌ নম নম অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানং জনশলাকয়া চক্ষু উর্মীলিতং যেন তস্ময় শ্রী গুরবে নম শ্রী গুর পরমানন্দ প্রেমানন্দ ফলপ্রদ নবদ্বীপ পরানন্দ সেবয়াং মাং নিয়া জয়ে পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপঃ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা ভূমির গরীয় সীমাতা সর্বায়ুচ্চতর পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদৌপী গরীয়সী যদ্গর্ভে জায়তি লোকা যস্যা স্নেহেন যুবতি স সাক্ষাৎ ঈশ্বরী মাতা নাস্তি মাতৃ সমগুরু নিগম কল্পতরুর্গলিতং ফলম সুখমুখদাম মৃতদ্রব সংযুতম পিবতং ভাগবতর সমালয়ং মুহুরুহ রসিকা ভুবি ভাবুকাম জয় জয় শ্রীচৈতন্য জয় নিত্যানন্দ
जयाद्वैत चंद्र जय गौर भगत वृंद जय श्री रूप श्री सनातन भट्ट रघुनाथ श्री जीव गोपाल भट्ट दास रघुनाथ এই ছয় গোস্বামী আর মুই তার দাস দাসবার পদরে নুমর পঞ্চগ্লাস এই ছয় গোস্বামী যাবে ব্রজে কইলেন বাস রাধা কৃষ্ণ নিত্য নীলা করিলেন প্রকাশ গ্রন্থের প্রারম্ভে করি মঙ্গল আচরণ গুরু কৃষ্ণ বৈষ্ণবের তিনেরই শরণম তিনের আশিসে হয় বিঘ্ন বিনাশম অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ সর্ববাঞ্ছা সিদ্ধি হয় জমবন্ধ টুটি জগতে দুর্লভ হইয়া প্রেম ধন লুকি মনের বাসনা এই অচিরাতে হয় দেবকী নন্দন দাস এই লোভে কয় গোবিন্দ গোবিন্দ পান কর মকরন্দ সে মকরন্দ পাণয় আসে সাধু ভ্রমণী দেশে দেশে সে মকরন্দ পান করি সাধু বলয়ে হরি হরি সর্বশ্রোতা বৈষ্ণবের করি নমস্কার সবে পদ ধুলি দেহ মস্তকে আমার সংক্ষেপে সবার শ্রীচরণে দণ্ডবত করি মনানন্দে প্রেমানন্দে সবাই মিলে বলুন নিতাই গৌর প্রেমানন্দে হরি ও জয় গৌর হরি নমস্তে গুরুদেবায় নমো নমস্তে গুরুদেবায় নমো নমস্তে গুরুদেবায় নমো প্রাত প্রণম্য পূজ্যপাদ সাধু গুরু বৈষ্ণব শ্রীমন গৌর ভক্তবৃন্দ প্রণম্যা গরীয়সী আদ্যাশক্তি জগতজননী ভক্তিদায়িনী গর্ভধারিণী রাধারানীর অংশোদ্ভূতা পতিপরায়ণা সমস্ত জননী বৃন্দ আদ্য এই মহামিলন উৎসবে যারা কৃপা করে উপস্থিত হয়েছেন বা যারা দূর থেকে সাউন্ডের মাধ্যমে শ্রবণ করছেন অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডে অনন্ত কোটি জীব কীট পতঙ্গ বৃক্ষলতা স্থাবর জঙ্গম পশু মানুষ নিরাকারে সাকারে যে যেখানে যেভাবে অবস্থান করেছেন সবার শ্রীচরণ লক্ষ্য করে এই দিনহীন সেবক দূর থেকে আপনাদের চরণে ভুলণ্ঠিত দণ্ডবত প্রণতি জ্ঞাপন করছি আজকের আমরা সকালে উপস্থিত হয়েছি পাঁচগেড়ে বাজার পার্শ্বস্থ ময়দানে এখানকার মহামিলন উৎসব কমিটির ভক্তবৃন্দ তিনারা শ্রীমন মহাপ্রভুর 534তম আবির্ভাব তিথি উদযাপন স্মরণে চার দিন ব্যাপী ধরে এক মহামিলন উৎসবের আয়োজন করেছেন দেখতে দেখতে আমরা তৃতীয় দিনে
प्राय विश्राम दिखे एगिए चल षोलो प्रहर व्यापी अखंड हरिनाम संकीर्तन माध्यम दिए श्रीमन महाप्रभुर जे चैतन्य प्रवर्तित जे हरिनाम अखंड भावे हरिनाम संकीर्तन चलछे आर एकाधारे मंचे मंचानुष्ठान भगवानेर मुखनिश्रित बाणी श्रीमद भगवद गीता श्रीमद भागवत कथामृत एवं नीलाकीर्तनेर माध्यम दिए अचैतन्य जीवेर चेतन करावार प्रयास नियेछेन आर सेई अचैतन्य जीवेर चेतन करवार जन्य उत्सव कमिटी द्वितीय वर्ष धरे आमादेर काछे एई महामिलन उत्सव अनुष्ठान करछेन सम्पूर्ण आपनादेर साहाज्य सहयोगिता आपनादेर अकृपण दानेर माध्यम दिए आजकेर एत सुंदर परिवेश हयेछे आर एई सुंदर परिवेशे आसते पेरे निजेके धन्य कृतार्थ मने करछि তাই হে ভক্তজন মণ্ডলী হে ভক্তিমতী জননীগণ কিছু কাল সময় আপনাদের চরণ প্রান্তে বিশ্রাম নেব আপনারা কৃপা করে আজকে যে আসনে উপবেশন করিয়ে দিয়েছেন এই আসনের মর্যাদা রক্ষা করা আমার পক্ষে সম্ভব নয় তার কারণ এই আসনটি হলো মহামুনি সুখদেব গোস্বামী তিনি ছিলেন মায়াত্যাগী আমি সম্পূর্ণভাবে মায়াবদ্ধ তা আমার মধ্যে ইন্দ্রিয় চরিতার্থ রয়েছে আমার মধ্যে ছটি রিপু জাগ্রত আমার মধ্যে ভাষাদোষ বর্ণদোষ অলঙ্কার দোষ বহু কিছু ত্রুটি বিচ্যুতি ঘটে যাবে তাই হে ভক্তজন মণ্ডলী হে ভক্তিমতী জননীগণ যেখানে ভ্রম হবে যেখানে ত্রুটি হবে কৃপা করে আপনারা সেই ভ্রমটা ধরিয়ে দিলেই আমি নিজেকে ধন্য কৃতার্থ হব তাই আসুন আমরা একাগ্র চিত্তে মনোনিবেশ করে আত্মনিবেশ করে গৌর গোবিন্দের কথা ভগবানের কথামৃত রস আস্বাদন করব চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ কলম দিয়েছেন আজকের আমরা যে এই সাধু সঙ্গে আসতে পেরেছি এটি আমাদের পূর্বজন্মের সুকৃতির ফল বাবা কারণ এই সাধু সঙ্গে এসে মিলন হওয়াটা এটাও সুকৃতি বিনা হবে না তাই গোস্বামী প্রভুপাদ বলেছেন কোন ভাগ্যে কোন জীবে শ্রদ্ধা যদি শ্রদ্ধা যদি তবেই তো সেই সাধু সঙ্গ কর সাধু সঙ্গ কর তাহলে গ্রন্থে বললেন কি না কোন ভাগ্যে কোন জীবের শ্রদ্ধা যদি হয় তবেই তো সেই জীব সাধু সঙ্গ কর এই জগতে আমরা ভাগ্যবান কারে বলি প্রত্যেকটি জায়গায় কিন্তু বিশেষণ যোগ্য আছে কোন ভাগ্যে মানে সকল ভাগ্যে নয় কোন জীবের মানে সকল জীবের নয় তাহলে আমরা এই জগতে ভাগ্যবান কারে বলি কি বাবা এই জগতে ভাগ্যবান কারে বলি যার বিষয় আছে যার সম্পদ আছে যার টাকা বাড়ি গাড়ি আছে কি বলি না লোকটার কি ভাগ্য দেখ শাস্ত্র বলছেন না যারা বিষয় সম্পদ ভোগ করছে তারা ভাগ্যবান নয় তারা হলো হতভাগ্যবান বলে কেন ভগবান বললেন এই সংসারে সকলে বিষয় সম্পদ ভোগ করতে পারে কেউ কম আর কেউ বেশি নাকি একটু শ্রম করলে একটু বুদ্ধি খাটালে বিষয় সম্পদ ভোগ করা যায় কিন্তু সকলে চেষ্টা করলে
गुरुचरण आश्रय ग्रहण करे गोविंदेर भजन करा जाए ना। ताई ए जगते भाग्यवान टीके ना जिनी गुरुचरण आश्रय ग्रहण करे गोविंदेर भजन करछेन भगवानेर भजन करछेन तिनी ए जगते एकमात्र भाग्यवान। बोलबेन केन आमरा भगवानेर भजन करछि बोले बोलछि ना, गोस्वामी बोलछेन जे देखो এই জগতে যারা জন্মগ্রহণ করেছে তারা সবকিছু পেয়েছে, কিন্তু কৃষ্ণ ভক্ত হতে গেলে ভগবানের ভজন করতে গেলে এটা জন্ম জন্মান্তরের স্বীকৃতি না থাকলে হবে না। এই জন্য বলা হয়েছে ভ্রমিতে ভ্রমিতে কোন এক ভাগ্যবান জীব ভগবান যে, তাহলে কি বলা হলো না, ভ্রমিতে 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 শব্দে না, এই যে আমরা বিভিন্ন জন্ম ভ্রমণ করে করে বহু জনি ভ্রমণ করে করে এই মনুষ্য জীবনটি পেয়েছি, এই যে আমরা মানুষ রূপে যারা এসেছি মনুষ্য জীবন ধারণ করে এই জন্মটি পেতে গিয়েও আমাদের নানা জনি ভ্রমণ করতে হয়েছে। এই জন্য বলছে ভ্রমিতে ভ্রমিতে কোন এক ভাগ্যবান জীব, তাহলে এই যে নানা জনি ভ্রমণ করেছি আমরা বলে কেমন, শাস্ত্রে বলছেন এই মনুষ্য জন্মটি পেতে গিয়ে আমাদের 80 লক্ষ জনি ভ্রমণ করতে হয়েছে। কথাগুলো ধ্যান দিবেন, 80 লক্ষ জনই এক এক দুই জনম নয়, নানা জনই ভ্রমণ করতে হয়েছে করে এই জন্য ভাগবত শাস্ত্রে বললেন 80 লক্ষ জনই করিয়া ভ্রমণ তবে পেলাম ভাইরে এই শ্রেষ্ঠ মানব জনম। এই জনমটিকে কি বলা হলো, মানব, কেন বলুন দেখি, কেন মানব বলা হলো না, মানব বলে মানব, আমরা মানব বলে মানব রূপে এসেছি, যে না মানে তাকে কি বলা হয়, দানব, দানব মানে অসুর, যারা মানে তার নাম হলো মানব। কাকে মানে না, যারা সাধুগুরু বৈষ্ণবকে মান্যতা দিয়ে চলে, যারা পিতামাতাকে মান্যতা দিয়ে চলে তাকে মানব বলা হয়েছে, যারা সাধুগুরু বৈষ্ণব পিতামাতাকে মানে না তাদেরকে দানব বলা হয়েছে অসুর। তাহলে 80 লক্ষ জনই করিয়া ভ্রমণ তবে পেলাম ভাইরে এই শ্রেষ্ঠ মানব জনম, তাহলে এই মানব জনমটি পেতে গিয়ে 80 লক্ষ জনই ভ্রমণ করতে হয়েছে। এই জন্য বলছে ভ্রমিতে ভ্রমিতে কোন এক ভাগ্যবান, তাহলে 80 লক্ষ জনই ভ্রমণ করতে হয়েছে বাবা, তত্ত্ব বলছে 80 লক্ষ আর সংখ্যায় বলছে 80 লক্ষ। তত্ত্বটি কি বলছে না, আমাদের লক্ষ্য ছিল কবে আমরা মানুষ রূপে পৃথিবীতে যাব, কথা বোঝা গেল কি, কবে আমরা মানুষ রূপে পৃথিবীতে যাব, আমাদের লক্ষ্য ছিল মানুষ হওয়া, আর এদিকে সংখ্যায় বলছে 80 লক্ষ। একটা একটা জনি ভ্রমণ করে করে একটা একটা জনি শ্রেষ্ঠত্ব জনম লাভ করে তবেই আমরা এই শ্রেষ্ঠ মানব জনমে এসেছি। এই জন্য শাস্ত্রে কি বললেন, স্থাবর বিংশতি লক্ষানি জলচরণ অবলক্ষাঞ্চ কৃমিনাং রুদ্র লক্ষাঞ্চ 10 লক্ষণ চন্দ যা পশুনাং 30 লক্ষণ চতুর লক্ষণ চ মানবা, তাহলে কি বলা হলো, এই মনুষ্য জন্মটি পাওয়ার পূর্বে ধ্যান দিতে হবে, এই মনুষ্য জন্ম পাওয়ার পূর্বে প্রথম এই পৃথিবীতে আমাদের কি জন্ম হয়েছে,
কেউ ধ্যান দিয়েছেন কি কি জন্ম হয়েছে শ্লোকটা বলা হয়েছে কি জন্ম হয়েছে কি বললাম আগে মানুষ না মা এই মনুষ্য জন্ম পাওয়ার পূর্বে প্রথম কি জন্মটা হয়েছে প্রথম জন্ম হয়েছে বৃক্ষলতা গুল্মলতা এই যে যত বৃক্ষ আছে দেখছেন এই বৃক্ষ জন্মই প্রথম এই পৃথিবীতে এই জন্য শাস্ত্রে বললেন স্থাবর বিংশতি লক্ষানি এগাদ লক্ষ নয় বৃক্ষ জন্ম কুড়ি লক্ষবার জন্ম হলো বিংশতি বিংশ মানে কুড়ি কুড়ি লক্ষবার জন্ম হলো এই কুড়ি লক্ষবার জন্ম হতে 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 বৃক্ষের মধ্যে একটি শ্রেষ্ঠ বৃক্ষ আছে যে বৃক্ষ জন্ম হয়ে গেলে আর আপনাকে বৃক্ষ জনিতে যেতে হবে উত্তর দেওয়ার আগে ভাবতে হবে যত বৃক্ষ হোক না কেন এমন একটি শ্রেষ্ঠ বৃক্ষ আছে যে বৃক্ষটি জন্ম পেলে আমরা গোবিন্দ সেবায় নিয়োজিত হব আর ভগবানের সেবায় নিয়োজিত হলে তবেই আমাদের এই বৃক্ষ জন্ম উদ্ধার হবে কে তাহলে বৃক্ষেদের মধ্যে শ্রেষ্ঠ বৃক্ষ কোন বৃক্ষ আয়া বলা যাবে হ্যাঁ তুলসী হ্যাঁ কাছাকাছি গেছেন তুলসী নয় বৃক্ষের মধ্যে শ্রেষ্ঠ বৃক্ষ হলো চন্দন বৃক্ষ ওই নামের সাউন্ডটা কমানো যাবে।